আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনাদের তো আমি ভালো আছি। রীতিমতো তার ফ্রিজের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ফ্রিজের রিভিউ নিয়ে কথা বলার আগে আমি একটা কথা বলে নেই, যারা ইউটিউব থেকে দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন সবাই ফলো করে দেন এবং বেশি বেশি শেয়ার করুন। কেননা যারা সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন যারা ফলো করবে তার জন্য থাকছে রিয়েলমি C21, ঠিক আছে? তাহলে দেরি না করে সাবস্ক্রাইব করে দেন এবং ফলো করে দেন। তাহলে চলুন ফ্রিজের রিভিউ নিয়ে হাজির হই। এটা হচ্ছে ওয়ালটনের এ গ্রেডের 1E3 মডেলের ফ্রিজ, ঠিক আছে? ডিপ এবং নর্মাল সমান সমান দেখতে পাচ্ছেন। ডিপ এবং নর্মাল সমান সমান এবং নর্মালটাও সমান সমান, ডিপ এবং নর্মাল সমান সমান দেখতে পাচ্ছেন আপনাদের। আমি তার মধ্যে দেখি, হ্যাঁ, এখানে লকের অংশ, তারপরে এখানে চেম্বারগুলো হেভি। এটার প্রাইস হচ্ছে বর্তমানে 34,000 টাকা। আমাদের কাছ থেকে ডাইরেক্ট 22% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? আর দেরি না করে আমার ক্যাম্পেইনে অংশ সাবস্ক্রাইব করে দেন এবং ফলো করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।